আসসালামু আলাইকুম। মেডিসিন হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মোনোস্ট্যান। এটার জেনেরিক নেম হচ্ছে মন্টেলুকাস 10 মিলিগ্রাম। মোনোস্ট্যান মন্টেলুকাস 10 মিলিগ্রাম। এটা বাংলাদেশে ব্র্যান্ডিং করছে একমি ল্যাবরেটরিজ। দেখুন, একমি ল্যাবরেটরিজ মোনোস্ট্যান। তৈরি হয়েছে বারো 2021, এক্সপায়ারি হচ্ছে 11/2024। এটা এক বক্সে আপনার 30টি ট্যাবলেট থাকে, 2 পাতা। এটা বক্সের দাম হচ্ছে 480 টাকা। দেখুন, মোনোস্ট্যান ব্র্যান্ডিং ট্যাবলেট, বাংলাদেশে এটা একটা ব্র্যান্ড। মোটামুটি সবাই জানে এটা কী কাজে ব্যবহৃত হয়। এটা হচ্ছে মূলত অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস, ব্যায়ামজনিত অ্যাজমা। অ্যাজমা হচ্ছে শ্বাসজনিত সমস্যা যাদের আছে, যাদের শ্বাস আছে, শ্বাস নিতে কষ্ট হয়, বা বুকে ব্যথা, বা কোনো কিছু চাপ দিয়ে আছে এরকম ভাব হয়, যাদের কাশি আছে, শুষ্ক কাশি এবং কফযুক্ত কাশি, সবার জন্য এটা নির্দেশিত। এটা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, মোনোস্ট্যান। শ্বাসকষ্ট রোগীদের জন্য এটা অনেক কার্যকরী। যারা ওষুধ সেবন করেন তারা বুঝতে পারবেন কার্যকারিতা কেমন। এটা হচ্ছে আপনার শ্বাসকষ্ট এবং কাশি, কফ, তাদের জন্য। আচ্ছা, এই ওষুধটির কোনো সাইড এফেক্ট আছে কিনা? না, এটার কোনো সাইড এফেক্ট নাই। এই পর্যন্ত কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায়নি। অনেক ভালো মানের একটা ওষুধ, আপনি সবসময় ইউজ করতে পারবেন। আচ্ছা, কখন ব্যবহার করবেন? এটার ডোজ হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা একটি করে ট্যাবলেট খাবেন প্রতিদিন রাত্রে। এটা মূলত রাত্রের ওষুধ, দিনের বেলা খাবেন না, রাত্রের ওষুধ। মন্টেলুকাস 10 mg মোনোস্ট্যান। এই গ্রুপের মধ্যে মন্টেলুকাস সবচেয়ে ভালো মানের ওষুধ হচ্ছে এটা, মোনোস্ট্যান, একমি ল্যাবরেটরিজ। তো দামের ক্ষেত্রে এখানে 480 টাকা বক্সের দাম। 2 পাতা ওষুধ, 1 পাতা 15 করে ট্যাবলেট থাকে। তো যারা নেবেন, পার পিস ওষুধ দিলাম 16 টাকা করে পড়বে। যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।